I think আমার পক্ষে আর এই সম্পর্কটা রাখা সম্ভব হবে না নন্দিনী, তো আমাকে আর কন্ট্যাক্ট করবো না প্লিজ নন্দিনী, আমি আর কিছু বলতে চাই না, আমাকে আর কন্ট্যাক্ট করো না। বলিস কি আকাশ আর সোহমের মধ্যে মুখ দেখাতে কি বন্ধ? হ্যালো, হ্যাঁ বল কৌশল। আকাশ আর সোহমের কি ব্যাপার বলতো? প্রথমে ওরা দুজন একে অপরকে চিনতো না, আমার মাধ্যমে পরিচয় হলো, এখন ওরাই আবার একে অপরের শত্রু, মুখ দেখা দেখি বন্ধ। এত কিছু হয়ে গেছে আর তুই আমাকে আজ বলছিস? একটু খোঁজ করতে পারবি ব্যাপারখানা কি? আচ্ছা ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ আমি যে ব্যাপারটা জানলাম। কি ব্যাপার? ভাই ভাই আমি তার প্রতি খুঁজে পেয়ে গেছি ভাই। বাহ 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 বাহ, তোর দেখা বলি ছবিটা দেখা দেখি একটু। এটা তোর গার্লফ্রেন্ড? তুই যার ছবি দিয়েছিস সে আমার দিদি হয়। কি বুঝলাম, দুজনেই একে অপরকে ভুল বুঝেছে। এক কাজ করা যাক, তুই গিয়ে আকাশকে বোঝা আর আমি গিয়ে সোহমকে দেখি। হ্যালো, আমি অদিতি। চিনলাম না তো? আমি কৌশানির বন্ধু, ওর কাছ থেকে তোমার নাম্বারটা নিয়েছি। ও আচ্ছা। তোমার লেখাগুলো খুব ভালো লাগে, মানে খুব কাছের লাগে। আই সিম্পলি লাভ দেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অভিনেতা আকাশ দত্ত তোমার তো খুব ভালো বন্ধু, তাই না? আকাশ দত্ত কৌশানের ভালো বন্ধু? আমি ওকে চিনি। কে বলো আমার ভালো বন্ধু? আমি তো শুনেছিলাম তোমাদের আলাদাই সম্পর্ক। না ওকে আমি পার্সোনালি চিনি না, বন্ধু হওয়া তো অনেক দূরের কথা। হ্যালো আকাশ। বল। হ্যাঁ ভাই, কি হয়েছে আমাকে একটু বল। কি হবে, কিছু হয়নি তো? আরে এতদিনের বন্ধুত্ব, এত কিছু শেয়ার করতি। বন্ধুত্বের কথা তুলবি না তুই, বন্ধুত্বের কথা তুলবি না তুই। তুই বন্ধুত্ব মারাও তুমি, হ্যাঁ বন্ধুত্ব মারাও। কৌশানিকে কেড়ে নেওয়ার সময় মনে ছিল না বন্ধুত্বের কথা, এখন বন্ধুত্ব তোকে। আমি আবার কি করি, আশ্চর্য।
তার মানে আকাশ তো কোনো কথাই শোনেনি। দাঁড়া তাহলে, তুই লাইনে থাক, আমি সোহমকে কল করেছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি লাইনে আছি। বলো কৌশানি। হ্যালো কে সোহম? তোমাকে আমি বলেছি না যে যাকে আমি চিনি না তার সাথে আমি কথা বলি না। আচ্ছা কৌশানি, হ্যাঁ তোমরা দুজন কথা বলো, আমি তোমার সঙ্গে পরে। হ্যাঁ কি ব্যাপার বলো তো সোহম তোমার, কেন তুমি আকাশের সাথে এরকম করছো বলো তো? আকাশের কথা তুমি আমাকে বলবে না। কিন্তু কেন? হ্যালো হ্যালো, বলবে না তুমি আমাকে? না বলতে পারো, একজনকে বলবে। হ্যাঁ বল। একটা কাজ করতে হবে তোমাকে,